হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। কক্সবাজার কিংবা কুয়াকাটায় বেড়াতে গেলে সবার প্রথমেই আমাদের যে জিনিসটা পছন্দের তালিকায় থাকে সেটা হচ্ছে লইট্টা মাছ ফ্রাই, যেটা খেতে অসম্ভব মজা হয়। তাই আজকে আমি আপনাদের বাসায় লইট্টা মাছ ফ্রাইটা করে দেখাবো। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেই। লইট্টা মাছ ফ্রাই করার জন্য এখানে আমি লইট্টা মাছগুলোকে কেটে ধুয়ে প্রসেস করে নিয়েছি এবং এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ সয়া সস, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ টমেটো সস, 1 চামচ পরিমাণ লেবুর রস, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ মরিচ গুঁড়ো। মরিচটা আসলে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দেব স্বাদমতো লবণ। লবণটা আপনারা একটু বুঝে শুনে দিবেন। সামুদ্রিক মাছে কিন্তু লবণটা একটু বেশিই থাকে, আর যেহেতু এখানে আমি সয়া সস দিয়েছি তাই লবণটা একটু কমই দিব। তারপর এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ সরিষা বাটা। অবশ্যই সরিষা বাটাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে মাছ ফ্রাইটা খেতে আরো বেশি ভালো লাগবে। এখন সবকিছু একসাথে ভালো করে মেখে নিব। তারপর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে ম্যারিনেশনের জন্য রেখে দিব 30 মিনিটের জন্য। দেখুন দর্শক, আমার মাছগুলো কিন্তু ম্যারিনেশন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচ শুকনো চালের গুঁড়ো, আর দিয়ে দিব 2 টেবিল চামচ ময়দা। চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফ্রাইটা কিন্তু অনেক মুচমুচে হবে। আমার মাছটা কিন্তু মাখানো হয়ে গেছে। এখন আমি চুলায় তেল গরম করে তারপর একে একে মাছগুলো দিয়ে দিব। মাছগুলোর এক পাশ হয়ে গেলে তারপর এগুলোকে আমি উল্টে পাল্টে দিব। মাছগুলোকে আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। দেখুন দর্শক, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো তুলে নিব। ব্যাস তৈরি হয়ে গেল মজাদার লইট্টা মাছ ফ্রাই, যেটা খেতে না অসম্ভব মজার হয়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।